আমরা দুজন আছি কষ্ট নাই কষ্ট তো আছে ভাই কষ্ট ছাড়া পৃথিবীতে কিছু আছে ভাই এই সব থেকে আসি আবার এগুলো এডিট করতে হয় আমরা কিছু আপেল লাইট তো আসে না অনেকে আসে অনেকে মিডিল পয়েন্ট না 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 টিভি নাই সোশ্যাল মিডিয়া প্রথমে কত বসতে আয়ো কত ধরে কত টাকা দুটো তো তিনটে চেয়ার আমার শত করব না একটা বিয়ে করলে না না আবার আজকে কত টাকা সুপার টাকা নিবে গেছে কালকে লাগছে